এবারে কত দিচ্ছে? নিলে 500 টাকা রাখবে। 500 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর পাখি। মিরপুর 1 পাখির হাটে প্রতি শুক্রবার হয়। দেখুন সবাই যা ভালো লাগে আইসে নিয়ে যাবেন। ঠোর দেয় বেশি জোরে, ঠোর দেয় বেশি। ध्यान की सुंदर है। ঠিক বাইক দিয়ে মারে করে এই যে এখানটা পাখির বালা ছিল পাখির সঙ্গে বড় ফার্স্টে কিন্তু মাটি দিচ্ছি মাটিতে কিন্তু জয় মারে জয় ছেলে তো মাটি কখনো মারতো না মেয়েরে কখনো মারতো না যে ছেলে হইতো মারামারি করে আর কয়দিন পর বাচ্চা না ভাই 2 মাস পর প্রথম যেটা দরকার করে বাচ্চা লাস্ট চিকিৎসা যারা আলাদা বেড়া তারপর আমার বলবো তারপরে